রং বুঝাই আম্মু এখন আমরা এসেছি ট্রেন স্টেশন। Manu, ay Sadia. বাবু মারনু আই মানা তোমার কেমন লাগতেছে ভালো লাগে না তাই সত্যি একবারে কাছে নিয়ে যাও মোবাইল নিয়ে যাও অনেক খুশি মারা তুমি কি খেলছো কি খেলছো তুমি দেখি একটা সরাই নিলাম একটা সরাই নিলাম করে দেবো দেখো সব রিফিউজিরা খাইতেছে নাস্তা চাদর নাই কিছু নাই অবশ্যই না খাওয়া